হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরশিস মামি কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিটি হচ্ছে রোস্টের রেসিপি, আর এই রেসিপিটি আমি তৈরি করব রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই জন্য আমি নিয়েছি চিকেন। আমি এখানে পাকিস্তানি চিকেন নিয়েছি। চিকেনের 4টি লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগিও নিতে পারেন। এবার এর মাঝে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে রেস্টে রেখে দেব। চিকেন রোস্ট তৈরি করার জন্য এবার রোস্টের মশলাটা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়েছি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা 1 প্যাকেট নিয়েছি। আর এই রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রোস্ট তৈরি করলে বিয়েবাড়ির রোস্টের স্বাদকেও হার মানায়। ব্যাচেলার কিংবা নতুন রাঁধুনি যে কেউ খুব সহজে রোস্ট তৈরি করে নিতে পারবেন এই রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে। প্রথমে রোস্টের মশলাটা রেডি করে নিচ্ছি। একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আগে থেকে মশলাটা রেডি করে রাখলে রোস্ট তৈরি করাটা সুবিধা হয়। আর এই রাঁধুনি রেডিমিক্স দিয়ে রোস্টটা তৈরি করে নিলে রোস্টের মশলা আলাদা করে তৈরি করে নেওয়ার ঝামেলাটাও হয় না, খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। রোস্টের মশলাটা মেশানো হয়ে গেছে। এবার এর মাঝে অন্যান্য মশলাগুলো দিচ্ছি 1/3 কাপ পরিমাণ টক দই। অবশ্যই টক দইটা ফেটিয়ে দিবেন। টক দইটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মাঝে দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। খুব বেশি পরিমাণ আদা রসুন বাটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্যাকেট মশলা সমস্ত মশলা এমনিতেই দেওয়া থাকে। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। অবশ্যই টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে রোস্টের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। সব কিছু একত্রে মিশিয়ে নেওয়ার পরে এবার মশলাটা এক সাইডে রেখে লিকুইড দুধটা তৈরি করে নেব। আর অন্যান্য মশলাগুলো আমি পরবর্তীতে অ্যাড করব। নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দিচ্ছি 1 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি। এবার একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই লিকুইড দুধ দিয়ে রোস্টটা তৈরি করলে রোস্টের স্বাদ বেড়ে যায় বহুগুণ। লিকুইড দুধটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর দিচ্ছি কিছু পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। আমি একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, কারণ এই তেলে আমি বেরেস্তাটা তৈরি করব আর এই তেলে চিকেনের রোস্টের জন্য রোস্টটা ভাজবো। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা প্রথমে দেওয়ার ফলে বেরেস্তা এই তেলে যখন বেরেস্তাটা তৈরি করে নেব তখন বেরেস্তা থেকে ঘিয়ের খুব সুন্দর একটা অ্যারোমা আসবে এবং ঘিয়ের ফ্লেভারটা তেলেও ছড়িয়ে পড়বে। এরপর 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে আমি বেরেস্তাটা তৈরি করে নেব। অনবরত নেড়েচেড়ে বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে বেরেস্তাটা তৈরি করতে হবে, এতে করে বেরেস্তাটা সুন্দর একটা কালার আসবে। যখন পারফেক্ট একটা কালার চলে আসবে সেই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, তা না হলে বেরেস্তাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বেরেস্তাটা পুড়ে গেলে এর কালারটা নষ্ট হয়ে যাবে এবং রোস্টের কালারটাও সাথে নষ্ট হয়ে যাবে। আমি এই অবস্থায় চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে তেল ছড়িয়ে বেরেস্তাটা তুলে নেব। খুব সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে। বেরেস্তাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। চেষ্টা করুন বেরেস্তাটা খুব ভালোভাবে তুলে নিতে। বেরেস্তার কোনো অংশ যেন প্যানে না থাকে, যদি থেকে যায় তাহলে বেরেস্তাটা পুড়ে রোস্টের কালার নষ্ট হয়ে যাবে। এবার এক এক করে চিকেন দিয়ে আমি চিকেনটা ফ্রাই করে নেব। চিকেনের একটা পাশ যখন খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন অপর পাশটা উল্টে নেব। একটি চিমটার সাহায্যে এক এক করে সমস্ত চিকেনগুলো উল্টে দিচ্ছি। আর চিকেন রোস্টের জন্য চিকেনগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়ার দরকার নেই, এতে করে চিকেনের ভেতরে একটা ড্রাই ভাব চলে আসে এবং চিকেনের জুসিনেসটা চলে যায়। একটা সাইডে যখন মোটামুটি সুন্দর একটা কালার চলে আসবে আর একটা সাইড সিদ্ধ হয়েছে এরকম বোঝা যাবে, তখন চিকেনগুলো তুলে নিতে হবে। আমি এক এক করে চিকেনগুলো তুলে নিচ্ছি। চিকেনটা ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে যদি আপনার মনে হয় প্যানে খুব বেশি পরিমাণ তেল থেকে গেছে তাহলে কিছুটা পরিমাণ তেল কমিয়ে নিতে পারেন। আমি কিছুটা পরিমাণ তেল কমিয়ে নিয়েছি এবং এর মাঝে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজ বাটা ব্যবহার করব তাই খুব বেশি পরিমাণ পেঁয়াজ কুচি ইউজ করছি না। আর এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা। দিচ্ছি 4টি এলাচ আর দিচ্ছি 3টি দারচিনি। আমি এলাচটা একটু থেতো করে দিচ্ছি, এতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসবে। রোস্টের মশলা সমস্ত মশলা দেওয়া থাকে, তবুও আস্ত মশলা দিলে এর
ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসে। এবার অনবরত নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটা অবশ্যই মিহি করে বেটে নেবেন, এতে করে রোস্টের গ্রেভিটা মসৃণ হবে। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে তেলের সাথে খুব ভালোভাবে পেঁয়াজ বাটাটা ভেজে নিব, যাতে করে এর কাঁচা স্মেলটা চলে যায়। চেষ্টা করবেন একটু সময় নিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মাঝে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব সেই আগে থেকে রেডি করে রাখা রোস্টের মশলাটা। মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। চেষ্টা করবেন একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য, কারণ মশলাটা যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন রোস্টের টেস্টটাও তত বেশি আসবে। আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এই লাল মরিচের গুঁড়াটা দেওয়ার ফলে রোস্টের খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং রোস্টটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু হাতলের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চিকেনটা কিছু সময়ের জন্য কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আমি হালকা উষ্ণ গরম পানিটা দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছু সময়ের জন্য। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ কাজু বাদাম বাটা। আমি এখানে 15টির মতো কাজু বাদাম নিয়ে মিহি করে বেটে দিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও দিতে পারেন। কাজু বাদাম বাটা দিয়ে আবার সব কিছু হাতলের সাহায্যে একসাথে মিশিয়ে নিব এবং কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়া এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সে আগে থেকে তৈরি করা লিকুইড দুধ। আর পাউডার মিল্ক দিয়ে লিকুইড দুধটা তৈরি করে চিকেন রোস্ট রান্না করলে রোস্ট থেকে একটা শাহি ফ্লেভার আসে। লিকুইড দুধটা দেওয়ার পর আবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। রান্না করে নেওয়া এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মাথাটা একটু চিড়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়ে আসবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু সময়ের জন্য রান্না করে নেব। আর রান্নাটা আপনি যত সময় নিয়ে খুব ভালোভাবে রান্না করবেন রান্নার টেস্টটাও তত বেশি আসবে। ঢাকনাটা তুলে আমি আবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে তৈরি করে রাখা বেরেস্তা, আর সাথে দিচ্ছি কুচি করে নেওয়া কিছু কাঠবাদাম। দিচ্ছি প্রায় 10 ফোঁটার মতো কেওড়া জল ও গোলাপ জল। খুব বেশি পরিমাণ দিতে যাবেন না, কারণ কেওড়া জল ও গোলাপ জল দুটো একসাথে মিশে খুব স্ট্রং একটা ফ্লেভার ছড়াবে, এতে করে রোস্টটা খেতে ভালো লাগবে না, তাই সামান্য পরিমাণ দিলেই চলবে। এবার সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিচ্ছি। আর একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি চিকেনটা কত ভালো সিদ্ধ হয়েছে। দেখেই বুঝতে পারছেন চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি আবার সমস্ত কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে রোস্টের ঝোলটাও থকথকে হয়ে এসেছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও বেশি থকথকে হয়ে যাবে। এখন চুলার আঁচটা বন্ধ করে নেব এবং একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।